নটরাজ নটরাজ
লহ গো প্রণাম প্রভু তপসী চরণে কৃপা করো দয়াল তুমি এই অভাজনে লহ গো প্রণাম প্রভু তপসী চরণে লহ গো প্রণাম প্রভু তপসী চরণে কৃপা করো দয়াল তুমি এই অভাজনে পূর্ণ করো আশা করি প্রণিপাত পূর্ণ করো আশা করি প্রণিপাত সুরের অঞ্জলি লহ ও নাথের নাথ হে শম্ভু বাবা ও গো নটরাজ ধন্য করো প্রভু এ আসরে আজ হে শম্ভু বাবা ও গো নটরাজ ধন্য করো প্রভু এ আসরে আজ লহ গো প্রণাম প্রভু তপসী চরণে লহ গো প্রণাম প্রভু তপসী চরণে কৃপা করো দয়াল তুমি এই অভাজনে পূর্ণ করো আশা করি প্রণিপাত পূর্ণ করো আশা করি প্রণিপাত সুরের অঞ্জলি লহ ও নাথের নাথ হে শম্ভু বাবা ও গো নটরাজ ধন্য করো প্রভু এ আসরে আজ হে শম্ভু বাবা ও গো নটরাজ ধন্য করো প্রভু এ আসরে আজ শুধু এই ভালোবাসা ছোটা বন্ধু গুরুজ বহু আশা নিয়ে এসেছি মোরা গানে গানে ভরা দিয়ে মো শুধু এই ভালোবাসা ছোটা বন্ধু গুরুজ বহু আশা নিয়ে এসেছি মোরা গানে গানে ভরা দিয়ে মো নয় কোনো সংবর্গ না নয় অভিনন্দ তো রাজ গাজন্তিতে করো জোরে নিবেদন নয় কোনো সংবর্গ না নয় অভিনন্দ তো রাজ গাজন্তিতে করো জোরে নিবেদন নয় কোনো সংবর্গ না নয় অভিনন্দ তো রাজ গাজন্তিতে করো জোরে নিবেদন হাওয়া লাগে পালে বাঁধো সুরের ছন্দনে গানে গানে বাঁধো সবার হৃদয়েরই বন্ধন খুশির হাওয়া লাগে পালে বাঁধো সুরের ছন্দনে গানে গানে বাঁধো সবার হৃদয়েরই বন্ধন ফিরবো আবার এই গানে যদি গো পড়ে মনে ফিরবো আবার এই গানে যদি গো পড়ে মনে শিল্পী মনের এই যে আশা ফোটাবে শ্রোতাগণ শিল্পী মনের এই যে আশা ফোটাবে শ্রোতাগণ খুশির হাওয়া লাগে পালে বাঁধো সুরের ছন্দনে গানে গানে বাঁধো সবার হৃদয়েরই বন্ধন খুশির হাওয়া লাগে পালে বাঁধো সুরের ছন্দনে গানে গানে বাঁধো সবার হৃদয়েরই বন্ধন ফিরবো আবার এই গানে যদি গো পড়ে মনে ফিরবো আবার এই গানে যদি গো পড়ে মনে শিল্পী মনের এই যে আশা ফোটাবে শ্রোতাগণ শিল্পী মনের এই যে আশা ফোটাবে শ্রোতাগণ শিল্পী মনের এই যে আশা ফোটাবে শ্রোতাগণ নয় কোনো সংবর্গ না নয় অভিনন্দ রাজ গাজন্তিতে করো জোরে নিবেদন নয় কোনো সংবর্গ না নয় অভিনন্দ রাজ গাজন্তিতে করো জোরে নিবেদন নয় কোনো সংবর্গ না নয় অভিনন্দ রাজ গাজন্তিতে করো জোরে নিবেদন সালটা ছিল 2017। কাকদ্বীপ কামারহাট তখন গাজন গীতিনাট্যের ঐতিহ্য বহন করেই চলেছে। ঠিক তখন মনের মধ্যে সুপ্ত আশাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার বদ্ধপরিকর এক ব্যক্তির চোখে মুখে শুরু করলেন কিছু অনামী শিল্পী কুশলীদেরকে নিয়ে একটি দল। দলটির নাম দিয়েছিলেন নিউ নটরাজ গাজন তীর্থ। নাম তোমার হে
এই গীতিনাট্যের প্রতিষ্ঠাতা পিতৃতুল্য স্বর্গীয় চন্দ্রকান্ত বৈরাগী এবং সর্বদাই পাশে থেকে তার উদ্যোগের শক্তি ও সাহস জুগিয়েছেন শ্রীমতী কৃষ্ণা মাইতি। নিছক এটা তার মানসিক খুশির জন্য, দলকে নিয়ে তার কখনো ব্যবসায়িক ভাবনাই ছিল না। তাই তো পরিচালনার পদে আসীন করলেন তার অতি বিশ্বস্ত স্নেহভাজন রবি মণ্ডলকে এবং তত্ত্বাবধানে তার যোগ্য উত্তরসূরি একমাত্র পুত্র শ্রী পুলক মাইতিকে। এতক্ষণ যার কথা আপনাদের সামনে বলছি তিনি আর কেউ নন, নিউ নটরাজ শিল্পী কুশলীদের নয়নের মণি প্রোপাইটার প্রদীপ মাইতি। নটরাজের গান আজি ভরবে সবার ভাগ, নটরাজের গান আজি ভরবে সবার ভাগ, প্রদীপ মাইতি কৃষ্ণা মাইতি ডাকবো সবার মা। নটরাজের গান আজি ভরবে সবার ভাগ, নটরাজের গান আজি ভরবে সবার ভাগ। বছরে বছরে যাদের জন্য নিউ নটরাজ পেয়েছে সম্মান, দিয়েছে সাহারা রবীন মণ্ডল পুলক মাইতি এরাই দলের প্রাণ, আছে অনেক অবদান। প্রদীপ মাইতি কৃষ্ণা মাইতি রাখবো সবার মা। নটরাজের গান আজি ভরবে সবার প্রাণ, নটরাজের গান আজি ভরবে সবার প্রাণ, নটরাজের গান আজি ভরবে সবার প্রাণ। শুরু হলো নিউ নটরাজের পথ চলা। এরপর বিশিষ্ট নামিদামি শিল্পী নিয়ে দলের ক্রমাগত সাফল্য। আজ 2023 ও 1430 বঙ্গাব্দের চ্যালেঞ্জ নয়, চমক লাগাতেই আসছেন শেষ গান আজ নয় গেয়ে যাব জীবনের এই জয় গান। রবিবার বিশ্বজিৎ গায়ে আলো বলি ভরাবে যে প্রাণ, আশার চালিয়ে যাব আশার চালিয়ে যাব। সবের মূর্ছনায় মন ভরাতে সবার, মুখ্য চলতি কিবোর্ডে আজ কালিদাস হালদার, ছন্দে তালের গুরু এসেছে আবার, তবলার জাদু কর মহারাজ সর্দার। ভাবিনি কোনো দিন আজ তাকেই পাবো, অক্টোপাটে অতনু তার নাম। রবিবার ওই বিশ্বজিৎ গায়ে আলো বলি ভরাবে যে প্রাণ, আশার চালিয়ে যাব আশার জ্বালিয়ে যাব। এরপর নানান সাজে ভিন্ন চরিত্রে তো হাজার সুরে নতুন দৃশ্য নিয়েই যারা বাঙালির 12 মাসে 13 পার্বণ। গ্রীষ্ম বর্ষার পর খুশি নিয়ে আসে শরৎকাল, হয় মা দুর্গার আরাধনা। কাশফুলে আর শিউলি ঝরে শরতে হাজার, এসেই গেছে মন ভরাতে ভূপতি সর্দার। আগমনের সুরে বাজে ঢাগের নানা বল, হাসির রাজা এসে গেছে তপন মণ্ডল। ষষ্ঠীতে হয় বোধন, সপ্তমীতে বরণ, গ্রাম বাংলার দামাল ছেলে কবির করণ। নবসাজে নবভাজে পরিধনে সবার, মন কেড়েছে মায়ার জালে অময় সর্দার। বাজলো তোমার আলোর বেনু, মা দিল যে ভুবন। বাজলো তোমার আলোর বেনু, মা দিল যে ভুবন। বাজলো তোমার আলোর বেনু, বাজলো তোমার আলোর বেনু, বাজলো তোমার আলোর বেনু। শরৎকে বিদায় দিয়ে চলে আসে মন খারাপের সময়। তারপর বাঙালির খুশি ফিরে আসে হেমন্তের সোনালি ধানেরই শীষে। মাঠে মাঠে চাষিদের বেলা কাটে, ঘরে ফেরে চাষিদের সোনালি ফসল। শুরু হয় হিমের হাওয়া, সংক্রান্তির পিঠে পুলি ও নবান্ন।
পাতায় পাতায় শিশির ঝরে, হাওয়ায় লাগে দোল, অভিনয়ে নবীন সূর্য অনুপ কুমার মণ্ডল। ফুলে ফুলে ছোটে ওলি মধুর খোঁজ পাইয়া, এবছরের গাজন সুইটি রাজেশ কুমার নাইয়া। ঘরে ঘরে ফিরে আসে পৌষ পার্বণ, সবার মন ভরাতে হাসিরে হ্যালো হ্যালো সাধনে সরদার। এই বাংলার মাটিতে মাগো জন্মা মাই দিও, এই বাংলার মাটিতে মাগো জন্মা মাই দিও। এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্মা মাই দিও, এই বাংলার মাটিতে মাগো জন্মা মাই দিও। এবার শেষের পালা। সব ঋতুকে বিদায় দিয়ে দক্ষিণায়নে ফিরে আসে মিলন ঋতু বসন্ত। আসে বড় উৎসব দোল, গাছে গাছে কোকিলের মিষ্টি সুর, পলাশ শিমুল কৃষ্ণচূড়া, বাতাসে আমের মুকুলের গন্ধ। এই খুশিকে দ্বিগুণ করে চৈত্রের শেষে বাবা ভোলানাথের আগমন। হয় শিবের গাজন, যা আজও বাঙালির গৌরব। দক্ষিণ হাওয়ায় চাওয়া পাওয়ায় মন হয় বেবাগী, গভীর রাতের স্বপ্ন সুন্দরী মিনময় বৈরাগী। গভীর রাতে মন ফাগুনে একলা বসে গাহে কুহিলিয়া, বর্তমান গজনের সবার প্রিয় জয়ন্ত নাইয়া। সঙ্গীতে আমরা দুজন এক হয়ে যেরো, তুমি পাশে আমি বিনা হয়ে সুরে সুরে কথা গো। সঙ্গীতে আমরা দুজন এক হয়ে যেরো, তুমি পাশে আমি বিনা হয়ে সুরে সুরে কথা গো। গল্পে গানে ভরিপে প্রাণী, কাহিনী বেদনা বিধুর, তরুণ তুর্কি পালাকার মাস্টার ধ্যানী সলদর রচিত রক্ত ভেজা সিথির সিঁদুর। ওই গিন্নি, আরে কোথায় গেলি? এত পিছিয়ে পড়লে হবে, তাড়াতাড়ি এসো। আর পারছি না বাবু, বয়স হয়েছে তো, এই বয়সে কি এসব মানা যায়? আরে বলো না, না মানিয়ে আছে কি উপায়? পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানি উদাসী মন গায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানি উদাসী মন গায়। তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখায় আমার আকাশে যাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপনে মাখা। চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবস্থা। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দাম, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দাম। আমারে আপন হারা প্রাণ, আমারে বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দাম, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দাম, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দাম। সম্মান গিন্নি, একেই বলে আত্মসম্মান। সবকিছু যার অবদান, সে যে আমাদের একমাত্র সুসন্তান। শুধু সম্মান নয়, গর্ব। তুমি যাই বলো, ছেলে বাড়িতে ফিরলে আমি কিন্তু ভালো পাত্রী দেখে ছেলেকে বিয়ে দেবো। এই বয়সে কোথাও ভালো সেবা যত্ন পাবো তা না। আরে তুমি যে বলছো, বলো না, এই বর্তমান সমাজে এত ভালো পাত্রী পাবে কোথায়? আর টেনশন করার কি আছে? এই পৃথিবীটা গোল, অমন ভালো পাত্রী এই পৃথিবীতে কোথাও না কোথাও নিশ্চয়ই আছে। আজকে প্রভাতে রবির আলো কেমনে পশিল প্রাণে,
কেমনে পশিল গহীন আধারে প্রভাতী পাখির গানে। প্রথম দেখায় বড্ড ভালোবেসে ফেলেছি, কিন্তু সে নিজেকে লুকিয়ে রেখেছে। মুখে বলে ভালোবাসি, আমার অনুভূতি না বলা কথা। এই উদাসী বিভাগী মন যে চুরি করেছে তাকে আমি ধরবই। আমারই স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। আমারই স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। চাঁদের টানে জোয়ার যেমন, মাটির টানে বৃষ্টি, ফুলের টানে ভ্রমর তেমন, নয়ন জয়ের দৃষ্টি। জয় আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি, আমি ভাবের ঘরে অভাবটুকু আখর দিয়ে ভরি। আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি, আমি ভাবের ঘরে অভাবটুকু আখর দিয়ে ভরি। আমার পর বন্ধু হবে এমন অধীর কই, জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। যাক এলি তাহলে। কিন্তু এভাবে আর কতদিন? বলেছিলাম না রাতে ঘুম আসে না। ও আমার সাথে সময় চাইছো বুঝি? অন্ধকারে ভয় হয়। জানি আমার সঙ্গী চাইছো। কৃষ্ণচূড়া ঝরে পড়ে। আরে বাবা, মন খারাপের গল্প শোনাও। ভেবেছিলাম ঘুরতে যাব। আমি বুঝতে পেরেছি, আমায় হাতে হাত রেখে তুমি আমার সাথে হাঁটতে চাইছো। একটি ছোট্ট দ্বীপ, সমুদ্রে ঘেরা চারিধার, ওখানে শব্দ শুধু অশান্ত ঝড়ের হাওয়া। এমনই চাই না হতে কোনোদিনও আমারই মন। জীবনকে ভালোবেসে গানো আমার জীবন, জীবনকে ভালোবেসে গানো আমার জীবন। কি ছোট্ট দ্বীপ, সমুদ্রে ঘেরা চারিধার, ওখানে শব্দ শুধু অশান্ত ঝড়ের হাওয়া। এমনই চাই না হতে কোনোদিনও আমারই মন। জীবনকে ভালোবেসে গানো আমার জীবন, জীবনকে ভালোবেসে গানো আমার জীবন, জীবনকে ভালোবেসে গানো আমার জীবন। আমি বেঁচে থাকতে সে আশা কখনো পূরণ হবে না। আমার ভাবতে ঘৃণা হচ্ছে যদি আমার সন্তান হয়ে একটা রাস্তার মেয়েকে ভালোবাসি। বাবা চুপ কর। এই দৃশ্য দেখার আগে মৃত্যু অনেক ভালো ছিল। আরে এইসব মেয়েরা রূপ লাবণ্যের মায়া জানে ভালো ছেলেদের মাথা নষ্ট করে। না বিশ্বাস করুন, দয়া করে এই অপবাদ আপনারা আমাকে দেবেন না। আমি অমন নই, আপনাদের কোথাও ভুল হচ্ছে। ভুল তো অবশ্যই হয়েছে, কারণ এর মতন কুলাঙ্গারকে বিশ্বাস করে। বাবা শুনে রাখো জয়, আমাদের আশা স্বপ্নকে বিসর্জন দিয়ে এই রাস্তার মেয়েটাকে যদি একান্ত বংশাবে ঘরে তুলতে চাও, তাহলে আমাদের সঙ্গে সারা জীবনের মতো সব সম্পর্ক শেষ হয়ে যাবে।
না মা না, ও রাস্তা মেয়ে নয়, ও যে নয়ন। আমি যে ওকে ভালোবাসি। মা বলো না, মা বলো, ভালোবাসা কি অন্যায়? ভালোবাসা কি অপরাধ? ভালোবাসা কি পাপ? যদি ভালোবাসা অন্যায় হবে তবে কেন লাইলা মজনুর প্রেম অমর হয়ে থাকবেই? যদি ভালোবাসা অপরাধ হবে তবে কেন রাধা কৃষ্ণের প্রেম জগৎ জনে মনে রাখবেই? যদি ভালোবাসা পাপ হবে তবে কেন শাহজাহানের তাজমহল ইতিহাসের পাতায় স্বর্ণাক করে লেখা থাকবে? আমি জানি তোমরা আমার ভালোবাসাকে কখনো মেনে নেবে না। তবে একটা কথা শুনে রেখো মা, একটা কথা শুনে রেখো বাবা, আমি যে ভালোবাসার প্রতিশ্রুতিদের রাস্তায় নেমেছি আমি কখনো ফিরে আসতে পারবো না। আমাকে তুমি ক্ষমা করে দিও মা, আমাকে তুমি ক্ষমা করে দিও বাবা, তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি চাই না এতদিনের স্নেহ ভালোবাসার মাঝে আমি কাঁটা হয়ে দাঁড়াতে। তুমি ফিরে যাও জয়, তুমি ফিরে যাও। নয়ন কি বলছো? একজন ভালো স্বামী হয়ে থাকার চেয়ে না একজন ভালো সন্তান হয়ে থাকাটা অনেক দরকার। তাছাড়া যে সম্পর্কের মাঝে বাবা মায়ের আশীর্বাদ নেই, মত নেই, সে সম্পর্ক কখনো সুখের হতে পারে না। তুমি ভালো থেকো জয়, আমি চললাম। তুমি ভালো থেকো জয়, আমি চললাম। কোথায় যাচ্ছ? আপনাদের ছেলের থেকে অনেক দূরে। সেটা আমি হতে দেব না রে মা। তোর মতো লক্ষ্মী মেয়েকে আমি কোথায় না খুঁজেছি। ওরে মা, তোকে তো আমরা পরীক্ষা করছিলাম। হ্যাঁ, কারণ তোমার পরিচয় তো আমরা অনেক আগে পেয়ে গেছি। হ্যাঁ, আর দেরি নয়, যাও এই মুহূর্তে তোমার বাড়ির লোককে গিয়ে খবর দাও, কারণ ওই সামনের শুভ লগন দেখে আমার ছেলের সাথে তোমার বিয়ে দিয়ে আমার বাড়িতে গিয়ে লক্ষ্মী করে নিয়ে যাব। ঠিক আছে বাবা, ঠিক আছে মা, এই কথাটা আমি আমার বাবাকে বলছি। জোর আমি তাহলে আসছি। আমি জানি আমার ছেলের পছন্দ কখনোই ভুল হতে পারে না। আজ তুমি কি বলো তো, তাড়াতাড়ি করে মেয়েটাকে পাঠিয়ে দিলে কিছু একটা দিয়ে যে আশীর্বাদ করবো সেই সময়টুকু আমাকে দিলে না তুমি। আরে এত টেনশন করার কি আছে? এখন না এবার দিলাম, আর তো সময় বাকি আছে, একবারে আশীর্বাদের সময় দিয়ে দেবো। মা আমাদের সময় হয়ে গেছে, আমি কিন্তু আসছি, ভালো থেকো কিন্তু। বলছিলাম বাবা, তুই তো শুনলি বিয়ের কথা ঠিক হয়ে গেছে, সময় মতো চলে আসিস, তা না হলে আমরা যে বড় সম্মানে পড়ে যাবো। আরে না না মা, ও সামনে টেনশন করতে হবে না, আমি ঠিক সময় মতোই চলে আসবো। কেমন? আমি কিন্তু আসছি। খোকা, বলছিলাম কি, তুই এতদিন কোন পোস্টে চাকরি করিস আমি তো জানি না। বললা বাবা, আমার যে খুব শোনার ইচ্ছা হচ্ছে। ছেলেটা একটা শুভ কাজ আছে, পিছনে ডাকলেই নয়। বাবা আর দেরি করিস না, তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়। হ্যাঁ মা, আমি আসছি বাবা, আমি সময় করে এসে সব কথাই খুলে বলবো। কেমন? আমাদের সময় হয়ে গেছে, আমি কিন্তু আসছি। ঠিক আছে বাবা, একদম আস্তে আস্তে যাবে, খুব সাবধানে যাবে বাবা। দুর্গা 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 দুর্গা। কি গো, এইভাবে সময় নষ্ট করলে হবে? হাতে মাত্র আর কয়েকটা দিন, গেস্টদের ইনভাইট করতে হবে, নিমন্ত্রণের কার্ড ছাপাতে হবে, আর দেরি করলে হবে না। তাড়াতাড়ি চলো, ওদের বিয়ের ব্যবস্থা করতে হবে, তাড়াতাড়ি চলো। শুভক্ষণ মুনির রাজকুমার তার পক্ষীরাজে চড়ে তেপান্তরের মাঠ পেরিয়ে নিয়ে যাবে অচিনপুরের এক দেশে। তাই যত আনন্দ, যত উল্লাস সব আমাকে ঘিরে। এই আলোর রোশনাই, এই ছানাই চুপি সারে বলে, তারে দিয়ে মন ভাবছো সারাক্ষণ, হবে যে এখন আমার মধুর মিলা। ছমছমে নুপুর বাজে, নুপুর বাজে রে, ছমছমে নুপুর বাজে, নুপুর বাজে রে। তোমার মতো মনের মানুষ, তোমার মতো মনের মানুষ কারবার আছে রে। কন কন খাকুনি বাজি, খাকুনি বাজি রে, কন কন খাকুনি বাজি, খাকুনি বাজি রে। তোর মানুষ একটি হবে, তোর মানুষ একটি হবে হাজার হাজার রে। ছমছমে নুপুর বাজে, নুপুর বাজে রে, ছমছমে নুপুর বাজে, নুপুর বাজে রে। কন্যা চিরদিনী তাই যুবরাজের মালা, সেই রাজার কুমারেরও জুড়াতে মনের জ্বালা। তোর মনেরই সময় হলে
বন্ধ করো, বন্ধ করো, সব বন্ধ করো। বাবা কি হয়েছে? ওরে মা, কাকে কাকে ভালোবেসেছি বাবা? আমি বাবা হয়ে কাসার বিনতে চেয়েছিলাম, লগ্ন যে বয়ে গেল, কিন্তু বর এলো না রে বাবা, বর এলো না। আমি কি করে বুঝবো একটা মানুষ নয়, মানুষ নয়, একটা লম্পট চরিত্রহীন, একটা বিশ্বাসঘাতক। বাবা বাবা তুমি তো উল্টো পাল্টা কথা কি বলছো বাবা? লগ্ন ভোজটা হলে কে কে তোকে বিয়ে করবে? আমি বাবা হয়ে সে যন্ত্রণা সহ্য করতে পারবো না রে মা। না বাবা না, আমি যে সহ্য করতে পারবো না। আমার মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা রইলো না রে মা। বাবা বাবা তুমি শান্ত হও বাবা, আমার জয় আমার সাথে এমনটা করতে পারে না বাবা। বাবা বাবা তুমি শান্ত হও, আমি জয়ের কাছে একটা ফোন করছি। হে ভগবান, গরিব বলে আমরা কি মানুষ নয়? আমরা কি অমানুষ? আমরা কি অমানুষ? ওরে মা, জয় কি বললো রে মা? চুপ করে থাকিস না, আমাকে একটু বল না। ওরে মা চুপ করে থাকিস না, আমাকে একটু বল না রে মা, বল না। বাবা জয়ের ফোনটা যে সুইচ অফ বাবা, সুইচ অফ। না আমি কাউকে ছাড়বো না রে মা। না বাবা, আমি কাউকে ছাড়বো না। আমি সত্যপুত্র হয়, আমি সত্যের পূজারী, অন্যায়ের মতো তো করিনি, আজও করবো না রে মা। আমি কাউকে ছাড়বো না। সবাইকে জেলে পাঠিয়ে তুমি শুনবো, আমি তোর ঘর করে শুনবো না রে মা। আমি কাউকে ছাড়বো না। বাবা তুমি শান্ত হও বাবা। বাবা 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 জয় জয়। কেন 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 এমন করলো জয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো জয়কে ভালোবেসেছিলাম। জয় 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 তো চেয়েছিল আমাদের বিয়েটা, জয়ের পরিবার তো চেয়েছিল আমাদের সম্পর্কটা। তবে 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 কেন এমন করলো জয়? ও এই জন্য কি তুমি তোমার পরিচয় গোপন করেছিলে? তুমি কি ভেবেছো আমাকে ছেড়ে পালিয়ে যাবে, আমার বিশ্বাসকে অমর্যাদা করে হারিয়ে যাবে? তা আমি কোনোদিন হতে দেবো না। আমার ভালোবাসার দেবে, আমি তোমাকে ছাড়বো না জয়, আমাকে তোমার বলতেই হবে এই মিথ্যে চলনার কারণে কি। আমি তোমার কাছে আসছি জয়, আমি তোমার কাছে আসছি। কেন হয় মধু মাসে বৈশাখী ঝড় আসে, প্রদীপের আলো কেন নেভে, ভাঙা হাল ছেঁড়া পাল আর কত কাল জীবনের তরি পারি দেবে, যত হাসি যত গান কেন হলো অবসান, সব খেলা কেন থেমে গেল, বেলা না পুরাতে দিন কেন চলে যায়, বেলা না পুরাতে দিন কেন চলে যায়, এধার পোতা হতে এলো গোধূলি সব কেন মুছে গে আকাশে বুকে কেন যে ঘনা আমার ভাবতে ঘৃণা হচ্ছে যে আমরা এমন সন্তানকে জন্ম দিয়েছি
বাড়ি শুদ্ধ আত্ম পরিজনের কাছে যে এত ছোট করে দেবে আমি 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 স্বপ্নেও কল্পনা করতে পারছি না। আরেকবার ফোন করে দেখো না তুমি। সকালে কথা হলো, আমাকে বললো যে আমি যথাসময়ে পৌঁছে যাব। বলো না মমতা, এইটাই কি তার নমুনা? তোর যদি মেয়ে নাই বা পছন্দ ছিল আমাদের ফোন করে জানাতে পারতিস। মেয়ের বাড়ির পক্ষ থেকে থানায় গিয়ে পুলিশের ভয় দেখাচ্ছে মমতা। এইটাই যে আমাদের দেখার বাকি ছিল। আমার মনে হয় তোমার ছেলে কোনো অসৎ কাজের সঙ্গে যুক্ত না, হতে পারে না। কেন আমার করবে এই জয়? অনিমেষ বাবু বাড়িতে আছেন? কে? আমরা লোকাল থানা থেকে আসছি। বাড়িতে পুলিশ? জানি এই নাটকের সম্ভব পরিণতি আমার যে ভাবা ছিল মমতা, আমার যে ভাবা ছিল। আমাদের অ্যারেস্ট করুন। আমরা জানি এই দোষের ও একাদশী নয়, এই দোষের আমার দুজন সমান ভাগিদার। কেন জানেন তো স্যার, ওকে আমরা যে অতি কষ্টে মানুষ করেছিলাম তার প্রতিদান যে আমাদের পেতেই হবে স্যার, তার প্রতিদান আমাদের পেতেই হবে। আমাদের অ্যারেস্ট করুন, আমরা থাকতে চাই না। আমাদের অ্যারেস্ট। অনিমেষ বাবু আপনারা ভুল করছেন। ভুল তো অবশ্যই হয়েছে। ভুলি না হলে উচ্চ শিক্ষিত ছেলের কর্মকাণ্ডে বাড়িতে পুলিশ আসে। ভুলি না হলে ওরে পছন্দ করা পাত্রী বা আমার কাছে আমাদের অপমানিত হতে হয়। ভুলি না হলে ওর মতো বংশের কুলাঙ্গারকে বিশ্বাস করে আমরা ভরসা রাখি। মমতা, কথাটা তুমি ভালো করে শুনে রাখো। ও কোনদিনের জন্য যদি এই বাড়িতে ফিরে আসে, চিরদিনের জন্য এই ঘরের দরজাটা বন্ধ থাকবে। কথাটা তুমি মনে রেখো। অনিমেষ বাবু আমার কথাগুলো শুনুন। আমি আমাদের আজ করতে আসিনি। তাহলে আপনার ছেলে জয় জয় আমার ছেলে জয় তো জানি ও ধরা পড়বে, ও তো অ্যারেস্ট হবে। কারণ যে ছেলে পিতা মাতাকে শ্রদ্ধা করে না, যে ছেলে পিতা মাতাকে ভালোবাসে না, সে তো ধরা পড়বে, সে তো অ্যারেস্ট হবে। প্লিজ স্যার, প্লিজ বলুন না আমার জয়ের কি হয়েছে, একবার বলুন না। হ্যাঁ, আপনার ছেলে জয় লাদাখ সীমান্তে বিদেশি জমির গুলিতে সে শহীদ হয়েছেন। কোথায় সেই বিশ্বাসঘাতক? কোথায় সেই লম্বা? কোথায় সেই চরিত্রহীন যে আমাকে ভালোবেসে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার লগ্ন ভ্রষ্ট করে জীবনটা শেষ করে দিয়েছে? কি ক্ষতি করেছিলাম আমি? চুপ করে আছেন কেন আপনারা? উত্তর দিন না, উত্তর দিন না। এ আমি কাকে ভালোবেসেছিলাম যে আমার পবিত্র ফুলের মতো নিষ্পাপ মনটাকে তুমড়ে মুচিরে মাটিতে মিশিয়ে দিয়েছে? এ আমি কাকে বিশ্বাস করেছিলাম যে আমার হাজার স্বপ্ন দেখিয়ে ছেড়ে দিয়েছে অন্ধকার অনিশ্চিত ভবিষ্যতের দিকে? এ আমি কাকে দিয়ে স্বপ্ন দেখেছিলাম চিরজীবন আপন করে বেঁধে রাখবো সত্য মনের মরিকটা? জানি জানি এর উত্তর আপনাদের জানা নেই। চুপ করেছেন কেন এখনো? জবাব দিন না, জবাব দিন। জবাব জবাব তুমি জবাব চাইছো? চাইছে ও তোমার ভালোবাসা, তাই না? ও তারা তাই না, ও যে একটা লম্বা, ও যে একটা চরিত্রহীন। জানো মা,
ও শুধু তোমার সঙ্গে বেইমানি করেনি গো, ও না আমাদের সঙ্গে বেইমানি করেছে। এই তুমি শুনবে, এই বলো তুমি বলো, তুমি শুনবে, এই বলো তুমি শুনবে। ও না এই মাতৃভূমিকে রক্ষা রাখার জন্য বিদেশি জঙ্গির হাতে ও যে শহীদ হয়েছে রে। একদম চোখ, কারণ ও ঘুমোচ্ছে গো, তুমি চিৎকার করলো না ওর ঘুম যে ভেঙে যাবে। এই তুমি বলেছিলে না ওকে দেখবে, আমি দেখবে না। এসো আমার কাছে, এসো আমি তোমাকে দেখাবো। এই তুমি নয়ন ভরে দেখবে, তাই তো? ওই ভালো করে দেখো। এই তুমি তাকিয়ে দেখো, আজ আমাদের বিয়ে। আমি তোমার জন্য সারাদিন ব্রত রেখে লাল বেনারসি, লাল চেলি, চন্দনে কুমকুমে কেমন সেজেছি দেখা যায়। নিজের কর্তব্য করতে গিয়ে আমাদের তুমি সর্বহারা করে দিলে যায়। মা, ও মা, মা গো, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন মা? তুমি ডাকলে তোমার ছেলে কি করবে মা? ও মা, মা গো তুমি ওকে ডাকো। আমি কি 10 মাস 10 দিনে গর্ভে ধরে ওকে নিজের করে রাখতে পারি রে মা? ও যে তোর আমার নয় রে মা, ও যে আমার ভারত মায়ের বীর সন্তান। তোমার ডাকতে হবে না। ও বাবা, বাবাকে তুমি এক্ষুনি বলছিলে না বাবা উনি ঠিক ঘুমাচ্ছে, তুমি ডাকলে ও ঠিক উঠে যাবে বাবা। ও বাবা, বাবা গো, ও বাবা তুমি তোমার ছেলেকে ডাকো না গো বাবা। বাবা তুমি ওকে ডাকো। জানো মা বাবা, ওখানে যে আমরা এত উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি, কিন্তু কোনদিন আমরা জানতে চাইনি ও যে কোন পোস্টে কাজ করে। কিন্তু আমাদের না ও সবসময় বলতো আমি যে কাজ করি খুব সম্মানে, খুব গর্বে। আর বলতো এ গর্ব, এ সম্মান আমার একা নয়, এ সম্মান যে সকল পরিবারের রেওয়া। তোমাদের কারো ডাকতে হবে না, আমি আমার জয়কে নিজেই ডেকে নেবো। এই জয়, জয়, জয় তুমি ওটো বলছি, আমি তোমার নয়ন ডাকছি। জয়, ও জয় ওটো না গো, তুমি আমার সাথে কানামাছি খেলছি না। জয়, আমি ডাকলে তুমি ঠিক করবে বলো। জয়, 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 জয় ওটো না গো। জয়, জয়। তোমার হাতে সিঁদুর তো আমার ললাটে সইল না জয়, কিন্তু তাতে কি হয়েছে? আমি তো আমার মনের মনিকোটা তোমাকে স্বামী হিসেবে বসিয়ে রেখেছি। আমি তো আমার মনে মনে তোমাকে স্বামী হিসেবে মেনে নিয়েছি। তাই তো তোমার বুকের এই রক্ত দিয়ে আমি আমার স্মৃতিটা রাঙিয়ে নিলাম। আজ থেকে ইতিহাসের পাতা স্বর্ণাক্ষরে লেখা থাকবে এক আমার প্রেম পরিণতির কাহিনী। জনম জনম থাকবো সাথে, দেখেছিলাম স্বপ্ন মধুর, আমার ভাগ্যলিপি বদলে গেল। রক্তে ভেজা শীতের সিঁদুর, রক্তে ভেজা শীতের সিঁদুর, রক্তে ভেজা শীতের সিঁদুর। দেখো আলো আলো আকাশ, দেখো আকাশ তারাই ভরা। দেখো যাবার পথের
পাশে ছোটে হাওয়া পাগল পারা এত আনন্দ আয়োজন সবই বৃথা